হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু মরিয়ম ব্লগস থেকে বলছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে, যেহেতু শীত চলে আসছে, শীত আসার সাথে সাথে কিন্তু আমাদের বাচ্চাদের নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে, যেমন ঠান্ডা, জ্বর, কাশি। যাদের বাচ্চাদের মাত্রা অতিরিক্ত ঠান্ডা, জ্বর, কাশি বা শীতে সারা বছরই বা সারা মাস ঠান্ডা কাশি লেগে থাকে, তাদের জন্য আজকে একটা রেমেডি শেয়ার করব। আসলে বাচ্চাদের এত ঘন ঘন ওষুধ না দেওয়াটাই ঠিক, কারণ ঘন ঘন ওষুধ দিলে তাদের এটা অভ্যাস হয়ে যায়, যার কারণে আমাদের প্রয়োজন যে হোমমেড কিছু তৈরি করে দেওয়া। তো এই শীত শুরু হওয়ার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা বাচ্চাদের ঠান্ডা, কাশি, গলা ব্যথা শুরু হয়ে গিয়েছে, যেমনটা আয়ানেরও হয়েছে। তো আমি ছোট থেকে আয়ানকে যেভাবে ওষুধ খাওয়াতাম, শুধু তাই না, আমি আরও একটা রেমেডি আয়ানকে করে খাওয়াতাম। তো আজকে একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এখানে তুলসী পাতা, এখানে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা আমাদের বাড়িতে কম বেশি সবারই আছে, বাগানে, ছাদে বা সবার বারান্দাতে। তো আর নিয়েছি আদা, তারপর নিয়েছি কালো জিরা। এখানে আমি যে রেমেডিগুলো নিয়েছি প্রত্যেকটি প্রাকৃতিক, আর প্রত্যেকটা রেমেডি আপনার ঠান্ডা, কাশি সারাতে খুব উপকারী। তো আমি এখানে কিভাবে ওষুধটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি তুলসী পাতাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটা একটা ব্লেন্ডার জার দিয়ে দিব। তারপর আপনারা এটা চাইলে এমনও চিবিয়েও খেতে পারেন। তো যেহেতু বাচ্চারা খেতে চাবে না, সেক্ষেত্রে আপনারা এভাবে রস বের করে খাবেন। তারপর আদা কুচি দিয়ে দিব। অবশ্যই এখানে আদাটা দিতে হবে। তারপর এখানে কালো জিরা দিচ্ছি। আপনারা কালো জিরা না চাইলেও দিতে পারেন, এখানে টোটালি অপশনাল, কিন্তু কালো জিরা আমাদের ঠান্ডা সারাতে বেশ উপকারী। তো এখানে ব্লেন্ডার করার জন্য আমি সামান্য পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। পানি নিয়ে তারপর ভালো করে ব্লেন্ড করে নেব। আসলে এই শীতে প্রত্যেকটা বাচ্চার যেহেতু ঠান্ডা, কাশি, জ্বর লেগে থাকে, যদি আমরা এভাবে রস করে 2 বেলা বাচ্চাদের খাওয়াতে পারি, তাহলে বাচ্চাদের আর ঠান্ডা, কাশি, জ্বর থাকবে না। আসলে অতিরিক্ত ডাক্তারের কাছে যাওয়াটা ঠিক না, কারণ ডাক্তারের ওষুধ খাওয়াতে খাওয়াতে আমাদের 1 সপ্তাহ সময় লেগে যাবে সেরে। তো এর জন্য হয় কি, আগের থেকে যদি আমরা বাচ্চাদের হোমমেড কিছু করে খাওয়াই, অভ্যাস করি, তো এটা যদি শীতে সবসময় খাওয়ানো যায়, তো বাচ্চাদের জন্য বেশ উপকারী। তারপরে এখানে আমি মধু দিয়ে নিব। আপনাদের ঘরে যদি মধু না থাকে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে পারেন। তারপর এটা আমি আয়নকে খাওয়াবো। তো এখানে আমার অনেকখানি হয়েছিল, যার কারণে আমি 3 চামচের মতো আলাদা করে রেখে সেটার সাথে মধু অ্যাড করে আয়নকে খাওয়াবো। আর আয়ান এটা দেখেন খুব মজা করে খাবে, কারণ তার এটা অভ্যাস হয়ে গিয়েছে, সে এটা খেতে খেতে অভ্যস্ত। তো ঠান্ডা বা হালকা কাশি হলে আমি এটা তাকে সবসময় করে খাওয়াই। তো সে বলতেছে খুব আমি আসলে মোবাইল নেওয়ার জন্য বলতেছি, আমি এটা হালকা একটু ঝাল আছে। আপনারা এই শীতে বাচ্চাদের এভাবে ঘরে হোমমেড শীতের যে সিরাপ, কফ সিরাপ, সেটা তৈরি করে খাওয়াতে পারেন। আর তুলসীর কী কী গুণাগুণ আছে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন বা গুগলে সার্চ দিতে পারেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।